Welcome viewers, I'm Lipika from Lipika's Creation, Kolkata. Episode number 157. आप लोगों ने सब भी कोई लम्बानी लम्बानी कर रहे हो तो लास्ट एपिसोड में भी लम्बानी दिखाए सारा निकल गया, ये भी लम्बानी है। आप लोग देखते रहिए, दशहर में भी दिखाएंगे, सिल्क में दिखाएंगे, कॉटन में दिखाएंगे, जो भी हो आप लोग देखते रहिए। एकदम एक्सक्लूसिव सब लम्बानी, डिस्काउंट प्राइस भी रहेगा दो चार साड़ी में। तो शुरू करें नंबर वन साड़ी देख के। नंबर वन साड़ी तांत के ऊपर, बंगाल तांत के ऊपर लम्बानी, एक तो पहला वाला जो एपिसोड में दिखाए इससे एकदम हटके है ये साड़ी, अलग सा है ये साड़ी। देखिए ये साड़ी है, प्राइस तो बता रही हूँ। देखिए ये है आंचल पोर्शन, वेरी ब्राइट, प्राइस इज 2850। बहुत सारा वर्क है, देखिए एकदम हैंड स्टिच है, हैंड वर्क, बहुत ही टाइम लगता है ये साड़ी, वेरी प्रीटी ये साड़ी। देखिए ऑरेंज कलर का वेलवेट बॉर्डर है, कॉटन है, एकदम प्योर कट कॉटन है, लम्बानी वर्क। देखिए मैं बोथ साइड जो बॉर्डर है अपर योक में और लोअर पोर्शन में जो है अलग सा डिज़ाइन है, थोड़ा ये डिज़ाइन अलग करके की हूँ। देखिए ये सब गुजराती वर्क भी है इसके साथ मिक्स मैच करके, तो ये साड़ी बहुत एक्सक्लूसिव बन गया, बहुत ही ब्राइट है, ओनली 2850। नेक्स्ट आप भी दिखा देती हूँ, विद बूटास है ये साड़ी, पहनिए बहुत ही एकदम क्लासी साड़ी है, नंबर वन साड़ी। नंबर टू ये भी लम्बानी है, कॉटन लम्बानी कॉट किया हुआ है ये साड़ी में, देखिएगा पूरा साड़ी जो फिनिशिंग रहता है पूरा ही अच्छा से फिनिशिंग रहता है। जिन्होंने रिसीव किया ये साड़ी आप लोग कमेंट सेक्शन में जाके कमेंट कीजिए। ये है देखिए ग्रे कलर का ये साड़ी, सब सा हर कलर हम कोशिश करते हैं कि आप लोग को दिखाऊं, डिप्टेशन ज़्यादा कम है, ये ग्रे कलर का साड़ी है, कभी भी हम ग्रे कलर का साड़ी दिखाई नहीं लम्बानी में, कॉटन लम्बानी में। ये है ग्रे कलर का लम्बानी विथ रेड पाइपिंग साड़ी का, देखिए डिज़ाइन देखिए साड़ी का, ये एकदम देखने लायक है, ओनली 2850। शिपिंग एक्स्ट्रा लगेगा, थोड़ा क्वायरी कर लीजिएगा। बुकिंग नंबर 9433530797, इस नंबर में क्वायरी कीजिए, स्क्रीनशॉट डालिए और बुकिंग कीजिए, पेमेंट करके कंफर्म होके उसको बाद बुकिंग कीजिएगा। ये है रेशम कोटा, ये इसका भी बहुत ही डिमांड है, रेशम कोटा का बहुत लाइट वेट साड़ी है ये है। देखिए ये है आंचल पोर्शन, ये है एकदम चीकू कलर का ये कलर है, हम लोग बांग्ला में बोलते हैं कि चंदन कलर, एकदम चंदन कलर है साड़ी। ये साड़ीटा अपनारा आमादेर बांगाली उत्सव दुर्गोत्सव আপনারা এটা পড়তেই পারেন। দেখুন এটা হচ্ছে 3250, ওনলি 3250। এটাকে একটুখানি সেকেন্ড হাফ একটু অন্যরকম করেছি, দেখুন শাড়িটা, দেখুন 3250, প্রচুর গুজরাটি ওয়ার্ক আছে এটার সঙ্গে। সেকেন্ড হাফটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন সেকেন্ড হাফে এই স্ট্রাইপটা আছে, কুচি পোর্শনে আপনারা এই স্ট্রাইপটা পরবে, ইয়ে স্ট্রাইপ না, সেকেন্ড হাফ দেখা দিতে হুঁ, পহলে ইয়ে দেখিয়ে 3250 सेकेंड पोर्शन में आपको ये पड़ेगा स्ट्राइप, कुची में पड़ेगा ये स्ट्राइप, ओनली 3250 कुची पोर्शन में पड़ेगा। ये है एक कॉटन, बीडी कॉटन है ये, बांग्लादेशी तांत है ये, बहुत ही प्योर है एकदम, वेरी एक्सपेंसिव तांत है ये साड़ी। देखिए कलर कॉम्बिनेशन देखिए, साड़ी बहुत बड़ा होता है, बहुत बड़ा होता है ये साड़ी। 3250 प्राइस, 3250 साड़ी नंबर फोर इसका। देखिए आंचल, ये है आंचल पल्ला पोर्शन, उसके बाद देखिए साड़ी
आप लोग एकदम लम्बा नी लेते रहिए जो भी हो, इसके बाद लम्बा नी बनाना भी बंद कर दूंगी, इसलिए कि आप लोग सब ले चुके हो, लम्बा नी कम बनाएंगे। देखिए कलर कॉम्बिनेशन देखिए, एकदम यूनिक कलर है ये जो है बनाना, एकदम बनाना लीफ, न्यू बनाना लीफ का जो कलर है वही कलर है। देखिए बहुत ब्राइट कलर है ये साड़ी, ओनली 3250। बुकिंग नंबर 9433530797। इस नंबर में बुकिंग कीजिए स्क्रीनशॉट लेके। अगर स्क्रीनशॉट नहीं लेना आता है तो आप लोग साड़ी का नंबर एंड एपिसोड नंबर जरूर डालिएगा, लास्ट एपिसोड साड़ी से, ये लास्ट एपिसोड से आगे अगर आप लोग साड़ी पसंद करते हो तो एपिसोड नंबर आप लोग डालिएगा। ये है एक कछुआ का साड़ी, इसका पहले भी हम दिखाए हैं, वो थोड़ा लार्क और थोड़ा दूसरा एक सेम डिज़ाइन था, कलर कॉम्बिनेशन थोड़ा अलग था। ये देखिए ये है गुजराती वर्क 3250, भरा हुआ काम है। देखिए ये है आंचल पोर्शन, इसके बाद ये इक्कत का साथ ये जोड़ के ये साड़ी बनाया गया है। देखिए ये पूरा गुजराती वर्क का साड़ी है 3250। इसके साथ एक ब्लैक इक्कत का ब्लाउज पहनिए, चाहे कोई भी साड़ी थोड़ा मिक्स मैच करके पहनिए, एक अजरक का ब्लाउज भी पहन सकते हैं तो बहुत ही अलग सा दिखोगे आप। साड़ी नंबर 6 ये भी है एक बीडी कॉटन गुजराती बंगाल का सॉरी बांग्लादेश का तांत है ये। इसका ना एक हम बताने में वो थोड़ा भूल गए, इस पर एक सेल्फ वीविंग भी है, स्क्वायर थोड़ा सेल्फ वीविंग है, आप लोग को जूम करके दिखाती हूँ। देखिए सेल्फ वीविंग है, एकदम प्योर कॉटन है, कोई मिक्सिंग नहीं है। आप लोग पहनिए इसको आराम से, साड़ी बड़ा सारा है, एकदम बड़ा है, कोई कमी नहीं है साड़ी में, लंबा चौड़ा सब बहुत बड़ा है ये साड़ी। आंचल देखिए 3250, एकदम रिजनेबल रेट, एकदम एफोर्डेबल प्राइस में हम कोशिश करते हैं कि आप लोग को साड़ी दे। आप लोग ज्यादा लीजिएगा तो देखिए, और एक चीज की है ये थोड़ा ब्लाउज पीस के लिए ये रख दिए, देखिए स्लीव्स में डाल दिए है ये साड़ी। आप बनाइए, थोड़ा नाप लीजिएगा साड़ी को, उसको बाद आप लोग साड़ी ब्लाउज पीस काटिएगा, उसको नाप लीजिएगा। ये है हाफ दसर नंबर 7 3950, हाफ तसर है ये कलर है, एकदम तसर कलर है। ये विद ब्लाउज पीस है ये साड़ी, देखिए आंचल देखिए, एक ही पीस होगा, ऑर्डर नहीं लेंगे, अभी बहुत ही प्रेशर है, ऑर्डर मत दीजिएगा। ये देखिए लोअर बॉर्डर में देखिए हेवी वर्क है साड़ी, लेकिन हल्का है, वर्क ज़्यादा है इसलिए कि साड़ी हेवी नहीं है, ये साड़ी हल्का ही है, साड़ी खूब ही हल्का, साड़ी खूब सुंदर। अपनारा एटाके अष्टमी बा दशमीर जन्य एटा सिलेक्ट करते पारें, भीषण सुंदर साड़ीटा, देखुन खूब ही सुंदर साड़ीटा, ओनलि 3950, शिपिंग एक्सट्रा, खूब ही सुंदर साड़ीटा, মানে কোনো কথা হবে না। এই শাড়ি প্রচুর টাইম লেগেছে এই শাড়িটা বানাতে, চারের উপর রাখলে শাড়িটা ভালো হয়, কিন্তু তবুও আপনাদের কথা চিন্তা করে আমার এই শাড়িটা এই প্রাইসে দেওয়া। এটা হচ্ছে ব্লাউজ পিস, শাড়ি নাম্বার 8 6900, জুড়ি বর্ডার কাছি তসর উইথ সিল্কমার্ক সার্টিফিকেশন। ये देखिए साड़ी 400-500 रुपीस इसका डिस्काउंट दे रहे हैं, इसका डिस्काउंटेड प्राइस है। ये साड़ी गुजराती वर्क है, शिबोरी के साथ गुजराती वर्क है 6900, साड़ी नंबर 8। ये है देखिए पल्ला 6900, गाछी तसर विथ सिल्कमार्क सर्टिफिकेशन। ये देखिए गुजराती वर्क है, ये जो देख रहे हैं आप लोग गुजराती वर्क के साथ शिवोरी बॉक्स बॉक्स करके किया गया है, ये एकदम सिल्कमार्क सर्टिफिकेशन है, ओनली 6900।
आफ्टर डिस्काउंट 6900। ये है पन्ना कलर, पन्ना कलर का जो होता है ग्रीन का शेड है लेकिन पन्ना शेड है ये। ब्लाउज पीस है सेम कलर का ही है, रनिंग ब्लाउज पीस है। ये है एक गाची तसर लमानी दिखा रही हूँ, सिल्क मार सर्टिफिकेशन गाची तसर विद सिल्क मार सर्टिफिकेशन जरी बॉर्डर तसर। देखुन शाड़ीटा भीषण सुंदर हुए शाड़ीटा, আপনারা তসরে দেখবেন দেখবেন বলছিলেন। দেখুন অনেক ভলিউমে কাজ করেছি, 7900। দেখুন আঁচল, দেখুন প্রচুর কাজ করেছি। আশা করি এই রেটে আপনারা আমার কাছেই পাবেন। আমি একটু রেটটা রিজনেবল রাখি, দেখুন আমি অনেকটা চেষ্টা করি সব সময় আপনাদেরকে একদম পিওর একদম গাছি তসর 7900 শাড়ি নাম্বার 9। দেখুন কত কাজ আছে, দেখুন আশা করি খুবই রিজনেবল লাগছে আপনাদের এই প্রাইসটা, কারণ পুজো খুব কাছে এসে গেছে। আপনারা চটপট শাড়ি কিনুন, ভালো লাগলে নিশ্চয়ই আবার কিনবেন। নেক্সট হাফ দেখুন শাড়ির কোয়ালিটি ভীষণ ভালো, গাছি তসর। আপনারা তসরেরও জানবেন যে নানান রকম কোয়ালিটি আছে, কিন্তু এটা গাছি তসর, তসরের অনেক কোয়ালিটি আছে। আপনারা হয়তো অনেক কম দামে অনেক জায়গায় তসর পেয়ে থাকেন, জরি বর্ডার প্রিন্টেড তসরগুলো আপনারা 4-5 এসব পান, কিন্তু সেগুলো মিক্সিং থাকে, আপনারা সিল্ক মার্ক দেখে তারপরে কিনবেন। এটা হচ্ছে একটা শিভরি সিল্ক, বিষ্ণুপুরী সিল্ক শিভরি শাড়িটা, শিভরি ওয়ার্ক, তার সঙ্গে লাম্বানি করা হয়েছে। আমি লাস্ট ইয়ারেও একবার করেছিলাম, কিন্তু এটা একটাই করলাম এবারে। দেখুন এই যে খুব শিভরিটা অল ওভার আছে শিভরি, আর দেখুন এটা অনলি 6950 বিষ্ণুপুরি সিল্ক উইথ সিল্ক মার্ক সার্টিফিকেশন 6900। লাম্বানি করেছি, শিভরি করেছি, এটা দেখুন আঁচল, শাড়িটা দেখুন খুব সফট শাড়িটা, একদম হালকা শাড়িটা, খুব সুন্দর ফলটা দেখুন, ফল দেখলেই বুঝতে পারবেন খুব সফট শাড়িটা। ভিউ অফ দ্য শাড়ি ভীষণ সুন্দর, শাড়িটা খুবই সুন্দর এবং অ্যাফোর্ডেবল প্রাইস। আমি সব সময় চেষ্টা করছি এই প্রাইসটা ধরে রাখার, আশা করি আরও পারবো। এটা হচ্ছে ব্লাউজ পিস, আরও করব আপনাদের জন্য। আপনারা যদি নেন এই প্রাইসে, যদি আপনারা নিয়ে যদি হ্যাপি থাকেন, আমি চেষ্টা করব আরও আরও কীভাবে আপনাদেরকে রিজনেবল প্রাইস বা অ্যাফোর্ডেবল প্রাইসে দেওয়া যায়। এবার শাড়ি নাম্বার 11750, এটা দেখুন একটা লাম্বানি ওয়ার্ক, প্রিন্টিং করেছি, প্রিন্টিং করে দেখুন এটা হচ্ছে একটা লাম্বানি ওয়ার্ক। 7-9 বললাম না 5 বললাম, এনিওয়ে আপনারা যেটা বলেছি স্ক্রিনে আছে সেটা দেখে নেবেন। এটা হচ্ছে একটাই, কিন্তু এই কাজটা আবার পাবেন পুজোর পরে হয়তো করব, যদি আমার এই কারিগরটা থাকে তাহলে। এটা হচ্ছে আঁচল, এটা আমার একটাই কারিগর আছে, বোথ সাইড দেখুন বর্ডার আছে 7500। দেখুন গ্রে কালারের বোথ সাইড বর্ডার, তার মধ্যে লাম্বানি ওয়ার্ক করা হয়েছে, এবং দেখছেন এগুলো সব গুজরাটি করা হয়েছে, গুজরাটির সঙ্গে লাম্বানি ভীষণ সুন্দর হয়েছে। এখানটা দেখুন, এখানটা হেরিমন দিয়ে মিরার দিয়ে একদম অন্যরকমভাবে এটাকে প্রেজেন্ট করা হয়েছে। শাড়িটা ভীষণ সুন্দর দেখুন, এবং আপনাদের সফটনেসটা দেখে দিচ্ছি শাড়ির, দেখুন একদম আমার কাছে শাড়ি পাবেন একদম এক অন্যরকম পাবেন। আমি আমার চিন্তা ভাবনা দিয়ে শাড়ি করি, আমার শাড়ি হয়তো অন্যদের থেকে অনেকটা অন্যরকম থাকে। দেখুন এটা হচ্ছে ব্লাউজ পিস, আমার শাড়ির খুব একটা ডুপ্লিকেট পাবেন না, যদি বা প্রিন্টিংয়ে দু একটু হয়ে যায় সেটা হতেই পারে।
আচ্ছা শাড়ি নাম্বার 12 এটা প্রচুর ডিসকাউন্ট দিচ্ছি প্রচুর প্রচুর বিষ্ণুপুরি সিল্ক উইথ সিল্ক মার্ক সার্টিফিকেশন 6900 টারমারি কেলো 6900 এই দামে সিল্কের মধ্যে গুজরাটি একদম পসিবল না একদম কস্ট প্রাইসে আপনারা কিনে নিন এটা অনলি ফর দুর্গা পূজা দেখুন আঁচল 6900 একদম পিওর সিল্ক মার্ক সার্টিফাইড শাড়িটা সিল্ক মার্ক সার্টিফাইড একদম পিওর আমার কাছে কোনো রকম মিক্সিং বা কোনো রকম আনপিওর জিনিস পাবেন না আমি খুবই পিউরিটি মেনটেন করি কটন বলুন বা সিল্ক বলুন প্রত্যেকটাতে পিউরিটি আচ্ছা ভিউয়ার্স আপনাদের ভালো লাগলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন লাইক করবেন সুন্দর সুন্দর কমেন্ট করবেন পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন নতুন এপিসোড পাওয়ার জন্য আচ্ছা এটা হচ্ছে ব্লাউজ পিস দেখুন আমি খুব একটা শাড়ি অনেক দেখাতে পারি না আমার প্রচুর সেট আপ একটা নেই খুব একটা চেষ্টা করছি আপনাদের কাছে পৌঁছবার খুব সামান্য নিয়ে আপনাদের কাছে আসা এটা হচ্ছে এটাও ডিসকাউন্টেড প্রাইস 6900 এই দুটো লম্বানি কিন্তু একদম ডিসকাউন্টেড প্রাইসে দিলাম 6900 আপনারা ভাবতে পারবেন না যে কতটা আপনারা রিজনেবল প্রাইসে পাচ্ছেন এটাও লম্বানি 6900 একদম বিষ্ণুপুরে সিল্ক সিল্ক মার্ক সার্টিফিকেশন শাড়িটা একদম পিওর দেখুন এটা কিন্তু পাটটাও দেখুন চওড়া তাও আপনাদেরকে এই প্রাইসে দিলাম অনলি ফর পূজা গিফট এটা কিন্তু আপনারা যারা নেবেন মনে করবেন এটা গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন অনেকটাই অনেকটাই আপনাদেরকে মানে কস্ট টু কস্ট আপনাদেরকে এই শাড়িটা এই দুটো শাড়ি দেওয়া দেখুন এই শাড়ি অনলি 6900 ওই সেলফ মার্ক সার্টিফিকেশন ব্লাউজ পিসটা হচ্ছে খুব সাবধানে ব্লাউজ কাটবেন এই যে খুব অল্প করে ব্লাউজ কাটবেন অনেকে আছে প্রচুর ব্লাউজ কেটে নিচ্ছেন তারপরে বলছেন যে ব্লাউজ শাড়িটা ছোট বাট নয় শাড়ি কিন্তু বেশ বড় সড়ো টেলাররা একটু ব্লাউজ পিসটা একটু বেশি করে কেটে নেয় ওরা ওদের কাছে কাটবেন না দরকার পড়লে অন্য কাপড় অ্যাড করে সুন্দর করে ব্লাউজটা বানান কিন্তু শাড়িটা বড় রাখুন এটাও হচ্ছে লাস্ট শাড়ি অফ দ্য এপিসোড এটাও দেখুন এটাও আপনাদেরকে দিচ্ছি শাড়ির নাম এটা দেখুন আগে এটা দেখে নিন কি সুন্দর এটা হচ্ছে 7500 কোয়ালিটি আপনি ভাবতে পারবেন না ভীষণ ভালো কোয়ালিটি 4D মানে 4-ply এগুলোকে 3D কাতান বলা হয় কিন্তু এটা 4-ply সিল্ক দেখুন শাড়িটা 7500 শাড়ি নাম্বার 14 7500 খুব সফট শাড়িটা দেখুন খুব ডিসেন্ট শাড়িটা এই শাড়ি এই দামে সিল্কের শাড়ি দেখুন অনেকেই আজকাল আর বেশি দাম দিয়ে শাড়ি কিনতে চান না বা পরেন না শাড়ি নাম্বার 14 শাড়ি নাম্বার 15 দেখুন পিওর গাছি তসর উইথ সিল্ক মার্ক সার্টিফিকেশন প্রত্যেকটা কট করা হয়েছে শাড়ির দেখুন প্রেজেন্টেশনটা দেখুন কত ভলিউমে কাজ আছে দেখুন শাড়িটা এই দেখুন 10,000 একটু দামটা দেখে বলছি 10,500 10,500 দেখুন কাজ দেখুন এইভাবে কাজটা চলে যাচ্ছে পুরো ইয়কটা কভার করছে শাড়িটা আঁচলটা দেখাচ্ছি দেখুন না 10,500 পিওর গাছি তসর উইথ সিল্ক মার্ক সার্টিফিকেশন দেখুন এটা কি হবে বলুন তো এটা নিচের পোর্শনে যাবে আর এই শাড়ি এইটা এইভাবে ঘুরে যাবে এটা আপনার পুরো ইয়কটা এইভাবে ঘুরে যাবে ভীষণ সুন্দর হয়েছে শাড়িটা আমি একটু ড্রেপ করে আপনাদেরকে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন শাড়িটা একদম পিওর গাছি তসর উইথ সিল্ক মার্ক সার্টিফাইড দেখুন শাড়িটা এইভাবে দেখুন
একদম বিয়ে বাড়িতে পরে চলে যান, আপনি অনেকের থেকে আপনি আলাদা হয়ে যান। একটা বেনারসির দিকে লোকে যত না তাকাবে তার থেকে বেশি তাকাবে এই শাড়িটার দিকে। দেখুন শাড়িটা, এই শাড়িটা এইভাবেও চলে যাচ্ছে, একটু দেখুন শাড়িটা, এইটা ঠিক ড্রেপ করতে পারলাম না, আপনারা একটুখানি আন্দাজ করে নেবেন কতটা ভালো লাগতে পারে। দেখুন 10,500 বেনারসি তো সবাই পড়ছে, তার থেকে একটু আলাদা পড়ুন না, পরে দেখুন ভালোই লাগবে। শাড়ি নাম্বার 17, গাছি তসর উইথ সিল্কমার সার্টিফিকেশন, প্রত্যেকটাতে কট করা আছে, ব্লাউজ পিসটার মধ্যেও কাজ আছে, আমি দেখালাম না ওটার মধ্যে ব্লাউজ পিস সেলফ, লাস্ট যে শাড়িটা দেখালাম ব্লাউজ পিসটাও সেলফ, ওই রকমই কাজ আছে, প্রচুর কাজ আছে ব্লাউজ পিসে। এটা দেখুন, এটা আঁচল 10,200, যেমন যেমন কাজ তেমন তেমন দাম। আর তসর কিন্তু একদম পাবেন, এক নম্বর তসর, গাছি তসর। আপনাদের কিন্তু একটু চিট করে পয়সা নেব না, আপনারা নিয়ে স্যাটিসফাই হবেন সেরকম ভাবেই করব। দেখুন শাড়িটা 10,200, ভীষণ এলিগেন্ট শাড়িটা, খুব সফিস্টিকেটেড শাড়িটা, দেখুন কালার কম্বিনেশনটা দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে কোনো কথা হবে না, এই শাড়িটা একদম অনবদ্য শাড়ি, বহুতই সুন্দর হয় ইয়ে শাড়ি। গাছি তসর সিল্কমার সার্টিফিকেশন, পিওর গাছি, কট পাইপিং কিয়া কিয়া হুয়া হ্যায় ইয়ে শাড়ি মে উইথ ব্লাউজ পিস, দেখিয়ে ইয়ে হ্যায় ব্লাউজ পিস। ইয়ে শাড়ি পেনিয়ে হেভি বর্ডার হ্যায় বোথ সাইড, হালকা ফুলকা ব্লাউজ পেনিয়ে তো জ্যাদা আচ্ছা লাগেগি। শাড়ি নাম্বার 16, ইয়ে হ্যায় 10,500, ইসকা লায়ক হি হ্যায় ইয়ে শাড়ি। অ্যাকচুয়ালি আমাদের বাঙালিরা একটু বেশি বেনারসি বা চকচকে শাড়ি পরার থেকে এসব শাড়ি বেশি পছন্দ করেন কোনো পার্টিতে, যদিও সাউথের লোকেরা খুব একটা পছন্দ করেন না, ওনারা চায় একটুখানি চকচকে বেনারসি টেনারসি বা কিছু হবে গঞ্জিবরম। দেখুন এই শাড়িটা, দেখুন এটার কি নিয়ে কোনো কথা হবে বলুন, এটা এত সুন্দর শাড়িটা, খুবই সুন্দর, অনলি 10,500। এটাও দেখুন সেম কনসেপ্টে, ডিজাইনটা আলাদা, এইভাবে ইয়কটা চলে যাচ্ছে, দেখুন আঁচল থেকে এইভাবে ইয়কটা চলে যাচ্ছে, খুব সুন্দর, মানে আপনি শাড়িটা যখন পরবেন ড্রেপিং এর পর শাড়িটা খুবই সুন্দর লাগবে। দেখুন শাড়িটা পুরো আপনার সামনেটা দেখবেন, এইটা দেখা যাচ্ছে ইয়ক থেকে পুরো, একদম এক্সক্লুসিভ এই শাড়িটা। এই দুটো শাড়ি দেখালাম একদম এক্সক্লুসিভ, যারা একটুখানি সোবার পছন্দ করেন তার একটু পাড়াচলের শাড়ি পরুন, খুবই সুন্দর শাড়িটা, দেখুন কতটা কাজ আছে, দেখুন এটা ইয়কের মধ্যে ঢুকে যাচ্ছে শাড়িটা, এটা হচ্ছে শাড়িটা, দেখুন এত কাজ। সেকেন্ড হাফটা দেখুন, এই শাড়িটা করতে আমার 6-6.5 মাস লেগেছে, 6 পয়েন্ট মানে 6.5 মাস লেগেছে, ভাবুন। এটা হচ্ছে ব্লাউজ পিস, লাস্ট শাড়ি অফ দ্য এপিসোড এই শাড়িটা, দেখুন আপনারা শর্টসেও পাবেন, শর্টস থেকেই তো আমার শাড়ি অলমোস্ট সোল্ড হয়ে যায়। দেখুন এটা হচ্ছে গুজরাটি ওয়ার্কের শাড়ি, এটার মধ্যে আমি ব্লু ব্লাউজ পরেছি, এটার সঙ্গে আপনি যে কোনো রেড ব্লাউজ পরতে পারেন, এটা বেশি রেড অ্যান্ড ব্লুটাই বেশি ভালো লাগবে। কট পাইপিং করা আছে শাড়িটা, 9,500, পিওর কাতান সিল্ক, 4D কাতান সিল্ক, মানে 4D না সরি 4-ply কাতান সিল্ক, কোয়ালিটি খুব হেভি কোয়ালিটি, ভালো কোয়ালিটির শাড়ি, সিল্কমার্ক সার্টিফাইড। এই দেখুন যারা গুজরাটি কাজের শাড়ি চাইছেন তারা কিনুন, 9,500 শাড়িটা, দেখুন খুবই সুন্দর শাড়িটা, কোনো কথা হবে না। পেমেন্ট মোডটা আপনাদের বলে দিই, ফোনপে, জিপে, ব্যাঙ্ক ট্রান্সফার, বুকিং নাম্বার 9433530797। আপনারা প্রত্যেকে আমার চ্যানেলটাকে একটুখানি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, থ্যাংক ইউ সো মাচ।